মেকানিক্যাল কিবোর্ডের সাউন্ডে অনেক বেশি স্যাটিসফাইং। ইটস এ গেমিং কিবোর্ড, আর গেমিংয়ের সময় আপনি এটা থেকে 0% লেটেন্সি পাবেন, মানে গেমিং একদমই স্মুথ হবে। আর ভাই RGB লাভারদের জন্য ভালো খবর যে এটার মধ্যে একদম পুরাটাই RGB সাপোর্ট আপনি পাচ্ছেন, আর RGBটা আপনি অনেকগুলো ডিফারেন্ট মোডে চেঞ্জ করতে পারবেন। প্রেজেন্টিং এজাজ AK650 ওয়ার্ড মেকানিক্যাল গেমিং কিবোর্ড। এটার কালার কম্বিনেশনটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। কিবোর্ডের একটা টাইপিং সাউন্ডে শুনে আসেন, আই হোপ আপনার ভালো লাগবে। কিবোর্ডটার সাইডে আপনি একটা নব পাচ্ছেন যেটা দিয়ে আপনি ভলিউম আপ ডাউন করতে পারবেন, এবং এই নবটা প্রেস করে আপনি মিউটও করতে পারবেন। আর সুইচের কথা বললে এটা কিন্তু এজাজ C-Sol সুইচের সাথে আসে, অ্যান্ড দিস কিবোর্ড ইজ হট সোয়াপেবল ক্যাসকেড মাউন্ট স্ট্রাকচারের সাথে আসে। আর এটা একটা ওয়ার্ড কিবোর্ড, অ্যান্ড ওয়ার্ড হয় আপনি এটা থেকে একদমই স্মুথ গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের ল্যাগ ট্যাগ পাবেন না। দেখেন ক্যাপলক আর উইন্ডোজের লাইটের জন্য এখানে একটা ডেডিকেটেড স্পেস দেওয়া হয়েছে। ডিজাইন ল্যাঙ্গুয়েজ বেশ কম্প্যাক্ট অ্যান্ড লুকস ভেরি কুল, কারণ যেহেতু এটা C-Salt-এর আসে, সো সি তো ঠান্ডাই হয়, সো লুকস ভেরি কুল। কিবোর্ডটার বিল্ড কোয়ালিটিও বেশ সলিড, হাতে নেওয়ার পরে বোঝা যায়। কারেন্টলি এজাজের AK650 এই কিবোর্ডটার প্রাইস হচ্ছে 3000 টাকা, এবং এটার সাথে আপনি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। তো ইফ ইউর এ গেমার এবং আপনার বাজেট যদি 3000 টাকা হয়ে থাকে, আপনার একটা মেকানিক্যাল কিবোর্ড লাগবে, RGB থাকতে হবে, হট সোয়াপেবল থাকতে হবে, এবং এটার মধ্যে কোনো ধরনের ল্যাগ ট্যাগ আপনি চান না, তাহলে আপনি একদম নিশ্চিন্তায় এই কিবোর্ডটা চুজ করতে পারেন। ইটস এ ভেরি ভেরি গুড কিবোর্ড। কিবোর্ডটা পারচেজ করতে চাইলে ঘুরে আসতে পারেন টেক ডাইভার্সিটির ওয়েবসাইট থেকে। আসসালামু আলাইকুম।